কাশতে কাশতে অতিষ্ঠ হয়ে গেছেন, জীবনটা দুর্বিষহ হয়ে গেছে, আপনার দিকে সবাই অবাক নজরে তাকিয়ে আছে। শীত ও বসন্তের মৌসুমে খুসখুস কাশির যন্ত্রণায় ভুগছেন। আপনি কি হঠাৎ করে শুকনা কফের থেকে কাশি উঠে? তাহলে ঘরোয়া উপায়ে কাশির যন্ত্রণা থেকে রেহাই পেতে কৃত্রিম উপাদান তৈরি ওষুধ না খেয়ে প্রাকৃতিক উপায় অবলম্বন করুন। তাহলে আসুন জেনে নেই খুসখুসি কাশি দূর করার 7টি ঘরোয়া টিপস। প্রতিদিন 4টি তুলসী পাতা চিবিয়ে খেয়ে নিন। চায়ের সঙ্গে তুলসী পাতা মিশিয়েও খেতে পারেন। তুলসী পাতা খুব দ্রুত খুসখুসে কাশি নিরাময় করে। ঘরে মশার ওষুধ কিংবা এয়ার ফ্রেশনার স্প্রে করবেন না, খুসখুসে কাশি বেড়ে যেতে পারে এগুলোর কারণে। খুসখুসে কাশির উৎপাত দেখা দিলে ধূমপান ছেড়ে দিন। ধূমপান করলে কাশি বাড়ে, তাই কাশি কমাতে ধূমপান ছাড়ুন এবং ধূমপায়ীদেরকে এড়িয়ে চলুন। প্রচুর পানি পান করুন। প্রতিবার হালকা গরম পানি খাওয়ার চেষ্টা করুন। দিনে অন্তত 12 গ্লাস হালকা গরম পানি পান করলে খুসখুসে কাশি কিছুটা কমে যায়। প্রতিদিন সকালে নাস্তা খাওয়ার আগে 1 চা চামচ মধু খান। মধু কাশি ও কফ কমাতে সহায়ক। প্রতিদিন হালকা গরম পানিতে গোসল করুন, এতে শুকনো কফ ও খুসখুসে কাশির উপদ্রব কমে যাবে। দিনে অন্তত 3 বার গরম রং চা খান। চায়ে আদা মিশিয়ে খেয়ে খুসখুসে কাশি কমে যাবে। স্বাস্থ্য বিষয়ক আরো অন্যান্য সকল টিপস জানতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলকে। ধন্যবাদ।